আজ হাতে কাজ নেই, তাই বাইকটা নিয়ে বেরিয়ে পড়লাম। দেখি কোন দিকে যাওয়া যায়। এখন ডানে যাব না বাঁয়ে যাব, মেইন রোডে উঠে সিদ্ধান্ত নেই। বাঁ দিকেই চলে যায়। বাঁ দিকে আমাদের ন্যাশনাল পার্কের যে ছোঁয়াটা আছে, সেখানে ঘন সবুজ অরণ্য, সেটা দিকেই যায়। একটু বেরিয়ে আসি। এটা হলো আমাদের 25 মাইলস্টোনের যে জায়গা, সেটা ময়মনসিং 0 পয়েন্ট থেকে এই পর্যন্ত 25 মাইলের একটা মাইলস্টোন ছিল। সেইভাবে আমরা এটাকে 25 মাইল বলেই নাম হয়ে গেছে এবং ডাকি। রাস্তার কাজ চলতেছে। এখন রাস্তাগুলো ভেঙে পাকাগুলো উঠিয়ে দিয়ে কিছু জায়গা পানি দিয়ে ভিজিয়ে রেখেছে যেন শক্ত হয় বা বসে যায় মাটিগুলো, সেই জন্য। এটা আমাদের ময়মনসিংহ টাঙ্গাইলের রোড, আর সামনে মধুপুর জাতীয় উদ্যান। জাতীয় উদ্যানের এখন কাজ টাজ কিছু নেই, হালকা পাতলা রাস্তার ধার দিয়ে আছে, আর সবগুলো কেটে কেটে শেষ করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন রোডটা ভেঙে রেখেছে। কিছু রাস্তা ভালো আছে। এইখান থেকে জাতীয় উদ্যান শুরু। আমাদের বেড়ানোর মতো জায়গা এইটাই আছে, আর হলো বিএডিসি আছে। জাতীয় উদ্যানে মানুষই বেশিরভাগ বেড়াতে আসে। এখানে বান্দরের সাথে খেলা করার জন্য। দেখতে পাচ্ছেন ফরেস্ট ডিপার্টমেন্টের সব জায়গাগুলো খালি হয়ে গেছে, গাছগুলো নেই। এখন যতটুকু আছে রাস্তার ওই ধার দিয়ে আছে, ভিতরে কোনো বড় গাছ নেই, সব কেটে কেটে শেষ করে দিয়েছে। রাস্তা সংস্কারের যে কালভার্ট, ছোট ছোট কালভার্টগুলো আছে, সেগুলো সম্পূর্ণ হয়ে গেছে। এখন শুধু রাস্তা সম্প্রসারিত করে এগুলো কার্পেটিং করবে, এটাই। এটা বাঁদিকে, আমার ডান দিকে হলো মাদ্রাসা, এতিমখানা। এই জঙ্গলটা খুব ঘন ছিল এবং মানুষ দিনের বেলায় একা এদিক দিয়ে যাতায়াত করার জন্য ভয় পেত, কারণ এখানে অনেক দুর্ঘটনা শিকার হতে হয়েছে, ছিনতাই ডাকাতির মতো। আর রাত্রেবেলা গাড়ি একা যেতে ভয় পেত, কারণ এখানে গাছ ফেলে ডাকাতি করা হতো। এখন সেটা এখন নাই বললেই চলে, কারণ জঙ্গলটা এখন শেষ হয়ে গেছে। আর মানুষজন এখন চলাচল বেশি বেড়ে গেছে, এই জন্যে।
আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই।